নমস্কার প্রিয় দর্শক, ইলেকট্রিক্যালস বাসু চ্যানেলে সবাইকে স্বাগত। তো দর্শক, আজকের ভিডিওতে আমরা CM4 কাটিং মেশিনের যে আর্মিচার থাকে, আর্মিচারের দুটো পেনিয়াম থাকে, এই পেনিয়ামগুলো অনেক সময় কী হয়, দাঁত ক্ষয়ে যায় বা নষ্ট হয়ে যায়। তো এই পেনিয়ামের দাঁত নষ্ট হয়ে গেলে কীভাবে নতুন পেনিয়াম বডিতে ফিটিংস করবেন, তারপর পুরো আর্মিচার কীভাবে ফিটিংস করবে, সেটা আমরা আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো। তাই আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আশা করছি ভিডিওটি আপনাদের খুবই কাজে দেবে এবং এই ভিডিও দেখার পর আপনারা নিজেরাই এগুলো বাড়িতে আরামসে করতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন এবং বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করবেন, যাতে সবাই কিছু শিখতে পারে। এবং আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ইলেকট্রিক্যাল কমপ্লিটলি কাজ শেখার জন্য, এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল নোটিফিকেশন অল প্রেস করুন। তো চলুন দর্শক শুরু করি। তো দর্শক, এই মেশিনটার পেনিয়াম তো নষ্ট হয়ে গেছে দুটো, তার সঙ্গে এই বিয়ারিংগুলোও নষ্ট হয়ে গেছে। এই বিয়ারিংটা নষ্ট হয়ে গেছে, এই বিয়ারিংটা পুরো ভেঙে গেছে। তো আমরা তার সঙ্গে এই বিয়ারিংগুলোও চেঞ্জ করে নেব। তাই আমরা আগে এই বিয়ারিংগুলো চেঞ্জ করে নেব, তারপর আমরা নতুন পেনিয়াম কীভাবে ফিটিংস করবো সেটা আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। এবং একটা কথা বলছি, যদি আপনাদের কোনো বুঝতে কিছু প্রবলেম হয় তাহলে আমাকে ভিডিও কমেন্ট করে জানাতে পারেন, বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওর ডেসক্রিপশনে, অবশ্যই জানাতে পারেন। আমি যথাযথ চেষ্টা করবো আপনাদের বোঝানোর জন্য।